হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু জব আপডেট 24 আওয়ার ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে সরকারি চাকরির একটি লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি। তো আপডেটটি দেওয়ার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে কিসের আপডেট দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আসাম রাইফেল রিক্রুটমেন্ট 2023-এ অ্যাপ্লাই চলছে। তো তোমরা যারা এই পদের জন্য আবেদন করতে চাও তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অতি অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো এই আসাম রাইফেলে তোমাদের আবেদনের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, এখানে তোমাদের আবেদন করার জন্য বয়স কত হতে হবে, এই সমস্ত বিষয়গুলো জানবো। তো চলো ফ্রেন্ডস, বেশি দেরি না করে আজকের এই ভিডিও আমরা শুরু করে ফেলি। তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ কিন্তু তোমরা আসাম রাইফেলস রিক্রুটমেন্ট 2023। ওকে, এখানে তোমাদের প্রথমে রয়েছে নেম অফ দ্য পোস্ট। ওকে, এখানে তোমাদের পোস্টের নাম হচ্ছে টেকনিক্যাল এবং ট্রেডসম্যান, এই দুটি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের নাম্বারের ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে 616টি। ওকে, এরপর নেক্সট আমরা দেখে নেবো এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে। তো এখানে তোমরা যদি ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তবেই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ওকে, এবং তোমরা যদি গ্র্যাজুয়েশন অথবা ডিপ্লোমা অথবা টাইপিং স্কিল টেস্ট আইটিআই এগুলো যদি করে থাকে তবেই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ওকে, এরপর নেক্সট আমরা দেখে নেব তোমাদের এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি 18 থেকে 23 বছরের মধ্যে বয়স হয়ে থাকে তবেই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে, এবং তুমি যদি SC ST হয়ে থাকো তবে তোমার কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। যেমন 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছে SC অথবা STরা, এবং 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছে OBC ক্যাটাগরির ছেলেমেয়েরা। এরপর নেক্সট আমরা দেখে নেব এখানে তোমাদের সিলেকশন প্রসেসটি কি রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে তোমাদের প্রথমে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ PEST হবে। ওকে, তারপরে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে অর্থাৎ PET হবে। তারপরে তোমাদের ট্রেড টেস্ট অর্থাৎ স্কিল টেস্ট হবে, রাইটেন টেস্ট হবে। ওকে, ডিটেলড মেডিকেল এক্সামিনেশন DME এবং রিভিউ মেডিকেল এক্সামিনেশন RME হবে। ওকে, এগুলো হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস, এইভাবে হবে। নেক্সট আমরা দেখে নেবো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগছে। তো ফ্রেন্ডস, তোমাদের 200 টাকা লাগছে গ্রুপ বি পোস্টের জন্য। যারা গ্রুপ বি পোস্টের জন্য আবেদন করতে চাও তাদের এখানে 200 টাকা লাগছে, এবং 100 টাকা লাগছে গ্রুপ সি পোস্টের জন্য। ওকে, এবার নো ফি ফর SC ST ফিমেল অথবা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট। যারা SC অথবা ST অথবা ফিমেল রয়েছে অথবা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য কিন্তু এখানে আবেদন মূল্য হিসেবে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে আবেদনটি করতে পারবে। ওকে, এবার নেক্সট আমরা দেখে নেবো এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 19/3/2023। হ্যাঁ বন্ধুরা, তোমরা 19/3/2023 তারিখ পর্যন্ত তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ওকে।